আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমার চিকেন কারি এবং পিলার রাইস, আর তার সাথেই থাকছে আমাদের এশিয়ান ক্রাঞ্চি সালাদ। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি প্রথম থেকে দেখতে শুরু করি। আমাদের চিকেন কারির জন্য প্রথমে আমরা অনিয়ন, গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট করে নিব। আমি অল্প একটু পানি যোগ করে নিব। কিচেনে আমাকে কোম্পানি দেওয়ার জন্য আমার সাথেই আছে জাসপা। বাহিরে অনেক ঠান্ডা, জাসপা বাহিরে যেতে চাচ্ছে না। আমার চিকেন কারির জন্য আমি সবজি হিসেবে যোগ করব বাটারনাট স্কোয়াশ। সবজি কাটা শেষ। আজকে রাতে খাবারের পর আমাদের ডেজার্ট হিসেবে থাকবে হানি মেলন। আগের থেকে ঠান্ডা লবণ পানিতে ভিজিয়ে রাখা মুরগির মাংসের পানি ঝরিয়ে নেব। পানি ঝরার পর আমি যোগ করব 2 টেবিল স্পুন অফ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল স্পুন অফ তান্দুরি masala অ্যান্ড হাফ টেবিল স্পুন অফ সল্ট। তারপর খুব ভালোভাবে মশলাটিকে মাংসর সাথে মাখিয়ে কোনো ঠান্ডা জায়গায় 30 মিনিট পর্যন্ত রেখে দেব। বন্ধুরা, আমি পিলার রাইস রান্না করার আগে বেশ কিছুক্ষণ ঠান্ডা পানিতে চাউলটিকে ভিজিয়ে রাখি। এতে করে ভাতটি খুব সুন্দর লম্বা হয়। তেল গরম হবার পর আমি মাংসগুলোকে গরম তেলে গোল্ডেন কালার না হওয়া পর্যন্ত ভাজতে থাকব। আমি মাংসগুলোকে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে দিব, যাতে করে প্রতিটি মাংস টুকরাই সমানভাবে রান্না হয়। আমি এই বাটারনাট স্কোয়াশগুলোকেও গরম তেলে ভেজে নেব।
মুরগির মাংস হয়ে গেছে, খুব সুন্দর একটি কালার। আমি এখন এই বাটারনাট স্কোয়াশগুলোকেও গরম তেলের ভেতর খুব সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর গোল্ডেন কালার না হওয়া পর্যন্ত আমি ভাজতে থাকব। সব কিছু ভাজা শেষ। এখন আমি পিলার রাইসের জন্য প্রস্তুতি নিব। প্রথমেই আমাকে পানি ঝরিয়ে নিতে হবে। রাইস কুকারটি গরম হবার পর আমি এখানে অ্যাড করব 100 grams of butter and 1 teaspoon of salt. বাটার গলে যাবার পর আমি পানি ঝরানো চাউলগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এতে করে আমার পিলার রাইস ঝরঝরা হবে এবং পানিতে ভিজিয়ে রাখার কারণে পিলার রাইসগুলো দেখতে লম্বা হবে। ভাজা হয়ে যাবার পর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। আমি এখন আমার এশিয়ান ক্রাঞ্চি সালাদ তৈরি করব। আজকের সালাদের জন্য থাকছে ক্যারট, কিউকাম্বার, টমেটো অ্যান্ড কোরিয়ান্ডার। ক্রাঞ্চি সালাদ ইজ রেডি। এখন আমি আমার চিকেন কারির মশলার জন্য নেব 1/2 teaspoon of chili powder, 2 teaspoon of tandoori masala, 1 teaspoon of curry powder, 1 teaspoon of turmeric powder এবং এর সাথেই থাকছে star anise, cloves, cinnamon stick, cardamom and cumin seed. তেল গরম হবার পর আজকের চিকেন কারির মশলাগুলোকে আমি গরম তেলে ঢেলে দিব এবং খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। আমি এখন 2 teaspoon of salt অ্যাড করব। তারপর আগের থেকে পেস্ট করা অনিয়ন, গার্লিক, জিঞ্জার অ্যাড করব।
মশলাগুলোকে ভালোভাবে কষানোর পর আমি পানির পরিবর্তে পরিমাণ মতো গরুর দুধ অ্যাড করব। মশলাগুলো দুধের সাথে ভালো করে মিশে যাওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ঢেকে রাখব। বলক আসার পর আগের থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলোকে এই ঝোলের মধ্যে অ্যাড করব এবং নেড়ে চেড়ে মাংসগুলোকে ঝোলের মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে মাংসগুলোর ভেতরে ঝোল খুব সুন্দর করে প্রবেশ করতে পারে। Told you what to chase, told you how to run the race. Every move is on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I beat my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things. আরেকটু ঝোল শুকানোর পর আমি অ্যাড করব বাটারনাট স্কোয়াশ এবং গার্নিশ হিসেবে অ্যাড করব রেড পেপার অ্যান্ড কোরিয়ান্ডার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, তাই আমি আমার বাটারনাট স্কোয়াশগুলোকে অ্যাড করলাম এবং এখন আমি অল্প আঁচে আরেকটু ঝোল শুকিয়ে নিব। Pillar rice is ready. এখন আমি আমার চিকেন কারিতে গার্নিশ হিসেবে অ্যাড করব রেড পেপার অ্যান্ড কোরিয়ান্ডার। আজকের মতো রান্না কমপ্লিট। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের সবাইকে আজকে রাতের খাবারের দাওয়াত দিয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। Where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I beat my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings. But success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down myself.